হে গাইস, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং আজকে আমাদের স্টুডিওতে রয়েছে রিয়েলমির দুটি স্মার্টফোন, একটি রিয়েলমি C2 এবং অপরটি রিয়েলমি 5i। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে C2 তো অনেক দিন আগে রিলিজ হয়েছে, যদিও 5iটা নতুন, তো এটি আমাদের স্টুডিওতে অ্যাকচুয়ালি কী করছে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে এই দুটো ফোনই বেশ স্পেশাল, কারণ আপনারা হয়তো জেনে থাকবেন গত 24শে ফেব্রুয়ারি রিয়েলমি বাংলাদেশে অফিসিয়ালি তাদের ব্র্যান্ডটি লঞ্চ করেছে এবং এটা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই আই বাটনে প্রেস করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো সেখানে আমি মেনশন করেছিলাম যে তারা যখন বাংলাদেশে যাত্রা শুরু করবে, অর্থাৎ একদম শুরু থেকেই তারা বাংলাদেশে অ্যাসেম্বলড ফোনগুলো নিয়েই যাত্রা শুরু করবে। তো এই দুটো ফোনই বাংলাদেশে অ্যাসেম্বল করা, যেটা আমাদের জন্য অনেকটাই গর্বের, বিকজ আমাদের দেশে তাদের ফ্যাক্টরি স্থাপন হচ্ছে এবং তারা ওখান থেকেই অপারেট করবে এখন থেকে। এবং যেমনটা আপনারা এই ফোনগুলোর বক্সের পেছনে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে অ্যাসেম্বলড ইন বাংলাদেশ, আর তাছাড়া এখানে আমাদের বিটিআরসির একটি নোটিশও রয়েছে, যেখান থেকে আপনি খুব সহজেই আপনার হ্যান্ডসেটটির যে 15 ডিজিটের IMEI নাম্বার সেটা চেক করে নিতে পারবেন যে এটি বিটিআরসিতে এনলিস্টেড কিনা। এবং আমরাও রিসেন্টলি অনেক বেশি শুনতে পাচ্ছি যে বিটিআরসি হয়তো খুব শীঘ্রই আনঅফিসিয়াল ফোন যে মার্কেটে রয়েছে বর্তমানে, সেগুলোকে আসলে আস্তে আস্তে ক্লোজ করে দিবে বা সেগুলো বন্ধ হয়ে যাওয়ার একটি প্রক্রিয়া চলছে। তো সেটা এখনও হয়তো বাস্তবায়ন হয়নি, তবে সম্ভাবনা খুব বেশি। তবে সেই ক্ষেত্রে আমাদের জন্য কিছুটা প্রবলেম ছিল এতদিন যে অফিসিয়াল ফোনগুলো আমাদেরকে কিছুটা হায়ার প্রাইসে কিনতে হতো। তবে রিয়েলমি বাংলাদেশের সাথে আমরা যতটুকু কথা বলে জেনেছি, তারা এই ফোনগুলো খুবই রিজনেবল প্রাইসে বাংলাদেশে আনছে, যেহেতু তারা সরাসরি বাংলাদেশের ফ্যাক্টরি থেকে এই ফোনগুলো বাজারে ছাড়বে। তো সেই কারণেই মূলত এই ফোনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এগুলো আপনাদেরকে অফিসিয়াল ফোনের সকল সুবিধা দেবে। তো 13 তারিখে বেসিক্যালি তারা এই ফোনগুলো বাংলাদেশের মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে এবং ফার্দার মোর তারা বলেছে আরও বেশ কিছু হ্যান্ডসেট বাংলাদেশে তারা খুব শীঘ্রই লঞ্চ করবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশে অ্যাসেম্বল করা C2 এবং 5i এর বক্সে আমরা বেসিক্যালি কী কী পাচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এই হলো দুটি হ্যান্ডসেটের বক্স এবং রিয়েলমি C2 কিছুটা বাজেট ফোন হলেও এটার বক্সটা কিছুটা বড় কম্পেয়ার টু 5i। তো প্রথমে আমরা আনবক্স করব C2। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এর পেছনে আমি যেটা একটু আগে বললাম লেখা রয়েছে অ্যাসেম্বলড ইন বাংলাদেশ এবং ডিজাইন বাই রিয়েলমি। আর তাছাড়া এটি গাজীপুরের ফ্যাক্টরিতে অ্যাসেম্বল হয়েছে, সেই ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর তাছাড়া এখানে একটি প্রক্রিয়া দেওয়া রয়েছে কিভাবে আপনারা আপনাদের 15 ডিজিটের IMEI নাম্বারটি যাচাই করতে পারবেন। ওকে, তো এবার আমরা আনবক্স করে ফেলি ডিভাইসটি। ওকে, তো বক্সটি ওপেন করে প্রথমে আপনারা পাচ্ছেন একটি এনভেলপ, যার ভেতরে রয়েছে কিছু পেপার ওয়ার্ক এবং একটি সিম ইজেকশন টুল। তারপর পাচ্ছেন ফোনটি এবং আমার এই ভেরিয়েন্টটি ডায়মন্ড ব্ল্যাক। আপাতত এটি সাইডে রেখে দেখি আর কি পাচ্ছি বক্সে। তো এরপর পাচ্ছেন একটি USB টাইপ A টু মাইক্রো USB কেবল। হ্যাঁ, এটাতে মাইক্রো USB রয়েছে, যেটি আমরা বাজেট ফোন এক্সপেক্ট করতে পারি অ্যাকচুয়ালি। আর সবশেষে পাচ্ছেন এই 5 ভোল্ট 2 অ্যাম্পের একটি চার্জিং ব্রেক। ওকে, তো এগুলো সাইডে রেখে লেটস হ্যাভ এ লুক অ্যাট দ্য ডিভাইস। তো যেমনটা দেখতে পাচ্ছেন, এই ডায়মন্ড ব্ল্যাক ডিভাইসটির ডিজাইন আমার কাছে এই বাজেট অনুযায়ী বেশ ভালোই লেগেছিল। স্পেশালি এটিতে ম্যাট ফিনিশ থাকায় কোনো রকম স্ক্র্যাচ থেকে রক্ষা করবে ইজিলি ডিভাইসটিকে। তাছাড়া 6.1 ইঞ্চ ডিসপ্লের ডিভাইস হওয়াতে এর সাইজটিও বেশ কনভিনিয়েন্ট, আপনার হাতে ইজিলি হোল্ড করতে পারবেন। আর বাটন অ্যান্ড পোর্টসের কথা যদি বলতে হয়, এর রাইট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার কি, যেটি একদমই কনভিনিয়েন্ট পজিশনে ছিল। আর লেফটে রয়েছে ভলিউম রকার, তার ঠিক ওপরেই পাচ্ছেন সিম স্লট, যেখানে ডেডিকেটেড ভাবে মাইক্রো SD কার্ড স্লটও রয়েছে। বটমে থাকছে 3.5mm এর অডিও পোর্ট, মাইক্রো USB পোর্ট ফর চার্জিং অ্যান্ড ডেটা ট্রান্সফার অ্যান্ড আ বটম ফায়ারিং স্পিকার। এই ফোনটি যখন প্রথম মার্কেটে আসে আমি তখন এটি রিভিউ করিনি, সো আমার কাছে এটি নতুন এবং এর 720p ডিসপ্লে আমার কাছে ফার্স্ট ইমপ্রেশনে বেশ ভালোই মনে হচ্ছে। বাকিটা অবশ্যই জানাবো আরেকটু ডিটেল রিভিউতে। রিয়েলমি C2তে আপনারা ক্যামেরা পাচ্ছেন দুটি। প্রাইমারি ক্যামেরাটি 13 মেগাপিক্সেলের এবং এর সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর তাছাড়া এটি যেই বাজেটে বাংলাদেশে আসতে যাচ্ছে, অর্থাৎ আমরা যতটুকু শুনতে পেরেছি, আপনারা বেশ ইমপ্রেসড হবেন। এছাড়াও ডিভাইসটিকে পাওয়ার করছে মিডিয়াটেকের হেলিও P22 চিপসেট, যা অক্টা কোর একটি CPU। আর এর সাথে র্যাম পাচ্ছেন আপনারা 2 GB এবং ROM 16 GB। অ্যান্ড লাস্ট বাট অফ কোর্স নট দ্য লিস্ট, এতে ব্যাটারি থাকছে 4000 mAh এর, যা থেকে আপনারা বেশ ভালো ব্যাটারি লাইফও এক্সপেক্ট করতে পারেন। ওকে, তো এই গেল রিয়েলমি C2। নাও লেটস টক অ্যাবাউট দ্য রিয়েলমি 5i। তো 5i এর বক্সটিও ওপেন করে প্রথমে আপনারা পেয়ে যাবেন একটি এনভেলপ, যার ভেতরে রয়েছে আবারও সিম ইজেকশন টুল এবং কিছু পেপার ওয়ার্ক। দেন আবারও এতেও পাচ্ছেন USB টাইপ A টু মাইক্রো USB একটি কেবল এবং এখানেও সবশেষে থাকছে একটি 5 ওয়াটের চার্জিং ব্রিক, যদিও ডিভাইসটি 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড। ওকে, তো এবার চলুন আপনাদেরকে একটি ওভারভিউ দেওয়া যাক বাংলাদেশে অ্যাসেম্বল রিয়েলমি 5i ডিভাইসটির। ওকে, তো এটিতেও যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর রাইট সাইডে পাচ্ছেন পাওয়ার কি জাস্ট লাইক দি C2, আর লেফটে রয়েছে ভলিউম রকার এবং সিম স্লট, যেখানে আবারও ডেডিকেটেড মাইক্রো SD স্লট আপনারা পেয়ে যাবেন। তবে এর ব্যাক সাইডের ডিজাইনটি একটু ডিফারেন্ট, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সাইড বাই সাইড। স্পেশালি লাইট পড়লে এটি বটম থেকে বেশ চমৎকার লাগছে দেখতে। আর তাছাড়া এতে আপনারা একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন, যেটি আমরা C2তে পাইনি। আর এর নিচের দিকে 3.5mm অডিও জ্যাকের পাশাপাশি মাইক্রো USB
ইউএসবি পোর্টে রয়েছে সেটি 10 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড। সো এতে থাকা 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এটি দ্রুতই চার্জ করতে পারবে। আর 5i কে পাওয়ার করছে স্ন্যাপড্রাগনের 665, যা মোটামুটি মিড রেঞ্জের বেশ ভালো একটি চিপসেট। স্পেশালি আপনারা যেই বাজেটে এই ফোনটি পেতে যাচ্ছেন, আমি এখনও প্রাইসটা নিয়ে শিওর না, তাই আপনাদেরকে ডিসক্লোজ করছি না, তবে খুব শীঘ্রই আপনাদেরকে এর অফিসিয়াল প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দুটো ডিভাইসে রান করছে ColorOS 6 অন টপ অফ অ্যান্ড্রয়েড 9 পাই, তবে 5i তে আপনারা হয়তো অ্যান্ড্রয়েড 10 এর আপডেটটা পেয়ে যাবেন খুব শীঘ্রই। সো যদিও বাংলাদেশে দুটি ডিভাইসই একটু লেট করে রিলিজ হলো কম্পেয়ার টু ইন্ডিয়া, তবে যেহেতু এখন থেকে ডিভাইসগুলো বাংলাদেশেই অ্যাসেম্বল হচ্ছে, সো আমরা আশা করতে পারি পরবর্তীতে তারা একদম ইন্ডিয়ার সাথে সামঞ্জস্য রেখেই বাংলাদেশেও রিলিজ করবে ডিভাইসগুলো। এবং যেটা আমি একটু আগেও মেনশন করেছি যে রিয়েলমি বাংলাদেশের সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পেরেছি, তারা প্রাইসটাও বেশ কম্পিটিটিভ রাখতে চাচ্ছে বাংলাদেশের মার্কেটে। সো লেটস হোপ ফর দ্য বেস্ট। এবং এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি পূর্বে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের কোনো আনবক্সিং, রিভিউ বা গ্যাজেটের ভিডিও মিস হয়ে না যায়। আর আমি খুব শীঘ্রই হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।